হে ফ্রেন্ডস, পাখি দেখে তো আমাদের সবার মনেই একবার হলো ইচ্ছে জাগে, কাশ আমি যদি পাখির মতো উঠতে পারতাম। হ্যাঁ, কেন নয়, যদি ভাবনাতেই সব কিছু হয় তবে তো আমি কবে দীপিকা পাদুকোনকে বিয়ে করে নিতাম। কিন্তু একটা মিস্টেরিয়াস কোশ্চেন থেকে যায়, তা হলো পাখিদেরকে উঠতে ভালো লাগে নাকি? আই থিঙ্ক এই মিস্টেরিয়াস কোশ্চেনটির অসাম এক মিস্টেরিয়াস ফ্যাক্ট লুকানো থাকবে। জানি আপনি আপনার সারা জীবনেও এটা নোটিস করেননি, তা হলো পৃথিবীর বুকে সবচেয়ে বড় কন্টিনেন্ট এশিয়া ভূখণ্ড যেখানে আমরা থাকি, এখান থেকে প্রতি বছর 40 থেকে 50 ভাগ পাখি কোথায় চলে যায়। হ্যাঁ, শুনে তো আপনারাও কিছুটা অবাক লাগবে, কিন্তু এটা আজকালের প্রশ্ন নয়, এটা হাজার বছরের মিস্টেরিয়াস, যার উত্তর বড় বড় বিজ্ঞানীরাও দিতে পারেনি। যেমন এক সময় মানুষেরা ভাবত সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে, নাকি পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। 1700 সালের দিকে বিজ্ঞানী চার্লস মর্টন এটা পাবলিশ করেন যে শীতকালে পাখিরা চাঁদে চলে যায়। তার 300 বছর পর ক্যালভিন লিন এটা পাবলিশ করেন শীতকালে পাখিরা ছোট ছোট গর্তে লুকিয়ে যায়। আমরা এই মিস্টিরিয়াস ফিনোমেননকে বার্ড মাইগ্রেশন বলে থাকি। আর এই মিস্টেরিয়াসের পিছনের রহস্য আমরা তখন জানতে পারি যখন জিপিএস আর অ্যাডভান্স ন্যানো টেকনোলজি আবিষ্কার হয়। বিজ্ঞানীরা এই পাখিদের মিস্টেরিয়াস রহস্য জানতে তাদের শরীরে অ্যাডভান্স ন্যানো টেকনোলজি ব্যবহার করে, আর তারপর যে রহস্য উন্মোচন হয় তা তাদের সব চিন্তাধারাকে ভুল প্রমাণিত করে। মাইগ্রেশন মানে যে সময় কোনো পাখির জানা থাকে না যে মাইগ্রেশনের পর সে বাঁচবে কি না। প্রতি বছর ইউরোপ আর এশিয়া মানে ইউরেশিয়ার মধ্যে 4,000 মিলিয়ন পাখি মাইগ্রেশন করে থাকে। পাখিদের রক্তের তাপমাত্রা আমাদের রক্তের তাপমাত্রার চাইতে বেশি গরম হয়ে থাকে, যার ফলে পাখিরা বেশি ঠান্ডা সারভাইভ করতে পারে না, আর এজন্যই তারা ভূখণ্ড পরিবর্তন করে থাকে। আর এজন্যই তারা লাখ লাখ কিলোমিটার পর্যন্ত জায়গা অতিক্রম করে থাকে। কোনো পাখি ছোট অথবা বড়, তার মধ্যে সেই শক্তি আছে কি না, এসবের বাইরে তার জীবিত থাকার জন্য হলেও এ জার্নি করতে হয়। এজন্য আপনি এটা শুনে অবাক হবেন যে যত পাখি ফাস্ট মাইগ্রেশন করে তাদের মধ্যে তো মাত্র 20 থেকে 30% পাখি জীবিত থাকে, আর বাকি সব তো। আর যারা অ্যাডাল্ট মানে প্রাপ্তবয়স্ক তারা মাইগ্রেশন করে থাকে, তাদের মধ্যে অর্ধেক বেঁচে থাকে, কারণ গন্তব্য অনেক বড় হওয়ার ফলে তাদের অনেক বেশি তুফান এবং আলাদা আলাদা টেম্পারেচার মোকাবেলা করতে হয়। কিন্তু সবচেয়ে অ্যামেজিং ফ্যাক্ট তো এটা, শীতের 2 সপ্তাহ আগেই তাদের জানা হয়ে যায় শীত চলে আসছে। 2 সপ্তাহ আগে থেকেই পাখিরা অনেক বেশি খাদ্য গ্রহণ করে যাতে তারা উড়ার সময় অনেক বেশি এনার্জি পায়। কিন্তু তার চেয়ে আরেকটি বড় ফ্যাক্ট থেকে যায়, তা হলো সব পাখিরা জার্নির জন্য আলাদা আলাদা রুট নিয়ে থাকে। যেমন বিড হেডেড পাখির জার্নি স্থান হিমালয়ের সবচেয়ে উঁচু পাহাড়ের সমান হয়ে থাকে, আর এই পাহাড় পার হওয়ার জন্য প্রতিটি পাখির 9,000 মিটার পর্যন্ত উপর দিয়ে উঠতে হয়, যেখানে মাউন্ট এভারেস্টের উচ্চতা 8,884 মিটার। সি গবলার পাখি জার্নির সময় 4,000 কিলোমিটার গন্তব্য পাড়ি দিয়ে থাকে। তার মানে আপনি যদি ইন্ডিয়াতে দেখেন তাহলে পুরো ইন্ডিয়ার ইস্ট এবং ওয়েস্ট দুইবার ঘুরে আসার সমান, তাও আবার বিনা বিশ্রামে কন্টিনিউসলি উড়ে যেতে থাকে। জার্নির শুরুতে তাদের ওজন থাকে 23 গ্রাম এবং জার্নি শেষে তা মাত্র হয় 9 গ্রাম। তার মানে জার্নি শেষে 3 গুণ কমে যায়। দ্য আর্কিটেক্ট পাখির মাইগ্রেশন রুট পৃথিবীর এক দিক থেকে অন্য দিক পর্যন্ত, মানে আর্কিটেক্ট থেকে অ্যান্টার্কটিকা পর্যন্ত, যার দূরত্ব 20,000 কিলোমিটার। প্রতি বছর এই পাখি পুরো রাউন্ড ট্রিপ করে থাকে যাতে উইন্টার তাদের কখনো এক্সপিরিয়েন্স করতে না হয়। এখন কিছু মানুষের এই কোশ্চেন মাথায় আসবে, এতটা উড়া বিস্ময়কর, কিন্তু কিভাবে বুঝবে যে পাখি কোথায় থেকে কোথায় যাচ্ছে? আপনি শুনে অবাক হবেন। কিছু প্রজাতির পাখির নাকের দিকে একটা ম্যাগনেটাইট থাকে যা একদম কম্পাসের মতো কাজ করে, আর এজন্য সে পৃথিবীর ম্যাগনেটাইট ফিল্ড ব্যবহার করে গন্তব্য খুঁজে নিতে পারে। কিছু পাখি আছে যারা সূর্য, চন্দ্র অথবা তারার পজিশন দেখে গন্তব্য নির্ধারণ করে থাকে। আবার কিছু পাখি তাদের প্রথম মাইগ্রেশন জার্নি তার প্যারেন্টসের সাথে করে থাকে যাতে তাদের রুট মনে থাকে এবং দ্বিতীয়বার সে একই রুটে যেতে পারে। মাইন্ড ব্লোয়িং একটি ফ্যাক্টের সাথে ভিডিওটি শেষ করতে যাচ্ছি, যা শুনে যে কেউ পাখিদের প্রতি একটা স্যালুট তো অবশ্যই দিবে। র বন্ডিং আলবা রোজবার্ড এ পাখি যখন প্রথম ডিমের খোসা থেকে বের হয়
তারপর থেকে একলিশ টানা 7 বছর পর্যন্ত সমুদ্রের উপর উঠতে থাকে। 7 বছর পর্যন্ত সে মাটিতে পা রাখে না। 7 বছর পর 24 লাখ কিলোমিটার দূরত্ব কাভার করে সে প্রথম মাটিতে পা রাখে। এ পাখি তার জীবনে নরমালি 15 মিলিয়ন কিলোমিটার পর্যন্ত উড়ে থাকে, যা পৃথিবী থেকে চাঁদে 8 বার পুরো রাউন্ড ট্রিপ লাগাতে যে সময় বা দূরত্ব লাগবে। তো ফ্রেন্ডস, আই হোপ ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখেছেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং আইফ্যাক্টস বেঙ্গালি। এটা একটা নতুন চ্যানেল, আর এজন্য এই চ্যানেলটি আপনার ভালোবাসার সাথে সাথে সাপোর্ট অনেক বেশি আশা করে। আর পরিবার শুধু বড় হলেই কিছু হয় না, এজন্য ভিডিওতে লাইক, ডিসলাইক এবং কমেন্ট করা অবশ্যই জরুরি। এই চ্যানেলটিতে প্রতি সপ্তাহে কম করে 2টি করে ভিডিও দেখতে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়।